পেছনে দেখতে পাচ্ছেন মারিনা বে, কিন্তু আরেকটা চমক সিঙ্গাপুরে যেটার জন্য অনেকে সিঙ্গাপুরে আসে সেটা হচ্ছে মার্লিয়ান স্ট্যাচু, যেটা হচ্ছে সিংহ আর মারমেডের হাফ স্ট্যাচুটা, যেটা থেকে পানির ফোয়ারা বের হয়, এবং তা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন এবং সেটাই এখন দেখতে যাইতেছি। আর অবভিয়াসলি আনফিনিশড এবং চলতেছে আন্ডার কনস্ট্রাকশন, যেটা হচ্ছে ঢাকা চারদিক দিয়ে। তো ওটা তো একটু দেখতে পারবো না, কিন্তু ওটা শেষ হবে 13ই ডিসেম্বর। সো উই আর আনলাকি বেসিক্যালি, কারণ আমরা মার্লিয়নটা দেখতে পারলাম না, কিন্তু জাস্ট আশেপাশে গিয়ে দেখে আসি কী অবস্থায় আছে সে। সিঙ্গাপুরে এসে যে জিনিসটার জন্য আক্ষেপ করতেছি অনেকক্ষণ ধরে, তা হলো এই তো আমাদের সামনে একদম ফ্রন্টে। সো ইজ দ্য থিং, এই তো আমাদের সেই রিগ্রেট করা স্ট্যাচু, মার্লিয়ন স্ট্যাচু, যেটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে। আর মার্লিয়ন একটি সিংহের মাথা ও মাছের দেহযুক্ত পৌরাণিক প্রাণী, যা সিঙ্গাপুরের মাস্কট ও জাতীয় প্রতীক হিসেবে বহুলভাবে ব্যবহৃত হয়। আসল মার্লিয়ান কাঠামোটি 8.6 মিটার লম্বা এবং পরবর্তীতে একটি মার্লিয়ান শাবক এরই পাশে যুক্ত হয়েছে, কিন্তু এর উচ্চতা হচ্ছে মাত্র 2 মিটার। একটি মজার ব্যাপার হলো 28 ফেব্রুয়ারি 2019 বিকাল 4টা থেকে 5টার মাঝে মার্লিয়ন মূর্তির উপর বজ্রপাত পড়ে। আশেপাশের কর্মীরা জানিয়েছেন যে ভাঙা টুকরোগুলো মাটিতে পড়ার পর তারা বিকট আওয়াজ শুনতে পায়, এবং সেই বছরই মার্চ মাসে এর মেরামত কাজ সম্পন্ন হয়। মার্লিয়ন নিজে আবার পানি ছোড়া শুরু করে 18 মার্চ 2009 সালে। মার্লিয়ন তো দেখতে পারলাম না, কিন্তু আমি মার্লিয়নের পাশেই বসে আছি। এখন বাজে রাত 10টা 12, কিন্তু মার্লিয়নের পাশে যে মার্লিয়নের ছোট শাবকটি আছে সেটি এখনও পানি চড়ছে, যায় আপনাদেরকে এখন দেখাবো। কিন্তু আনফর্চুনেটলি বড় মার্লিয়নটা, আসল মার্লিয়নটা দেখতে পারলাম না আমরা। মার্লিয়নের শাবকটা দেখা যাও, মার্লিয়ন তো নাই কিন্তু ওর শাবক তো আছে। সো মার্লিয়নের পাশেই, মানে নদীর অপোজিটে আমাদের ম্যারিনা বে।